হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এবারে আপনাদের মাঝে আমি একটা সফটওয়্যার নিয়ে আসবো। সফটওয়্যারটা আছে রিংটনের। অনেক রকমের রিংটোন থাকে। তার জন্য আমরা প্রথমে রিংটোনের নেওয়ার জন্য আমরা প্রথমে ঢুকবো প্লে স্টোরে। প্লে স্টোরে ঢুকে রিংটোনটা আমাদের রিং সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। তার জন্য বরাবর মতো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করবো রিংটোন। এটা চলে আসছে রিংটোন। এটা আসলে আমার এটা ইনস্টল ছিল, তাই আপনাদের ইনস্টল না থাকলে এদিকে ইনস্টল আসবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আমি এখন ওপেন করতেছি। দেখেন এখানে অনেক মজার অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর রিংটোন আছে, যা রিংটোন আপনি শুনতে পারবেন আর আপনার কলিং রিংটোন লাগাতে পারবেন আর সংযোগ দিতে পারবেন আর আপনার হচ্ছে যে অ্যালার্মটা দিতে পারবেন। আমি একটা চলে দেখাচ্ছি, শুনে দেখেন। আসলে আপনি যেরকম চাইবেন ওইরকমই পাবেন। যেমন দেখেন বর্তমান আমার মূলে আমি এটা ইউজ করি না, সরি, এটা এটা বর্তমান আমি নিজে ইউজ করি। যেমন করে দেখেন আমি এর ইন্টারটা আমি দিতে যাচ্ছি, এটা আমি কল ইন্ডিটা দিতে যাচ্ছি। আমি এইখানে গেলাম, এখানে গিয়ে দেখেন আমি এখানে সেট রিংটোনে ক্লিক করলে এখানে রিংটোন সেভ হয়ে যাবে, সাকসেসফুল হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আপনারা যার যেরকম ইচ্ছা মতো সেরকম আসলে কে করতে পারবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।